সো আমাদের সামনে এই মুহূর্তে Zifriend এর লেটেস্ট দুইটা একদম বাজেট সেন্ট্রিক কিবোর্ডস আছে এন্ড আই ওয়াজ টোল্ড যে এই দুইটা কিবোর্ডের প্রাইসই জাস্ট অ্যারাউন্ড 2000 টাকা এন্ড এগুলোকে মার্কেটে আনা হয়েছে একদমই বাজেট সেন্ট্রিক বায়ার্সদের কথাটাকে মাথায় রেখে। এই মুহূর্তে এই দুইটা কিবোর্ড হচ্ছে বাংলাদেশে ওয়ান অফ দি মোস্ট cheapest mechanical keyboards to exist, so I'm very excited to check them out. কিন্তু তার আগে ছোট্ট করে একটা থ্যাঙ্কস জানাতে চাই আমাদের আজকের ভিডিওর স্পন্সর ভাইব গেমিং কে আমাদের কাছে এই কিবোর্ডগুলো প্রোভাইড করার জন্য। বাংলাদেশে তারাই হচ্ছে Zifriend ব্র্যান্ডটার অথরাইজড ডিস্ট্রিবিউটর, সো আ বিগ শাউট আউট টু দেম আমাদের কাছে এই কিবোর্ডগুলো একদম অ্যাজ সুন অ্যাজ পসিবল পাঠিয়ে দেওয়ার জন্য, যাতে আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। বাট যাই হোক, কথা না বাড়িয়ে আমরা আনবক্সিং এ চলে যাই। প্রথমত আমার কাছে যে কিবোর্ডটা আছে এটার মডেল হচ্ছে Zifriend KA101 এবং পরেরটার মডেল হচ্ছে KA102। সো আমরা শুরু করি 101টা দিয়ে। তো প্যাকেজিং এর কথায় আসলে ইটস জাস্ট আ স্ট্যান্ডার্ড ব্ল্যাক কালারড কিবোর্ড বক্স, এখানে তেমন দেখানোর মতো কিছুই নাই। সো লেটস গেট টু দ্য আনপ্যাকিং। ওকে, সো বক্সটা ওপেন করার পর আমরা ফার্স্টে পাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল। তেমন ইম্পর্টেন্ট কিছু না, আল কিপ দিস অ্যাসাইড অ্যান্ড ইনস্ট্যান্টলি উই আর গেটিং দ্য কিবোর্ড। আর তাছাড়া বক্সের মধ্যে আর তেমন কিছু নাই, সো আমরা বক্সটাকে সাইড করে দিই। ওকে, সো এই মুহূর্তে হাতে আছে আমার কিবোর্ডটা, লেটস টেক ইট আউট। And okay, so এটা একটা fully white colored keyboard as you can see, টোটালি হোয়াইট, মানে টপ টু বটম একদম ফুললি হোয়াইট একটা কিবোর্ড। সাথে থাকছে একটা ম্যাচিং হোয়াইট কালার কেবল এন্ড দ্য কানেক্টর ইজ আ ট্রেডিশনাল ইউএসবি টাইপ এ। যাই হোক, এই হচ্ছে KA101, লেটস ব্রিং আউট KA102। এই হচ্ছে KA102 এর বক্স। বক্সেস লুক দ্য সেম, তো এটা নিয়ে আর কিছু বললাম না। লেটস ওপেন ইট আপ অ্যান্ড সিমিলারলি আমরা ডিরেক্ট পেয়ে যাচ্ছি কিবোর্ডটা। তাছাড়া বক্সের ভিতরে জাস্ট আছে ইউজার ম্যানুয়ালটা, এছাড়া তেমন কিছু নাই। Let's take the keyboard out and wow, this one actually looks different. এটার কিক্যাপস গুলো দেখবেন হচ্ছে পুডিং কিক্যাপস এন্ড এগুলোর আমি ছবি আগেও দেখছি, বাট সামনাসামনি দেখতে অ্যাকচুয়ালি সো মাচ ডিফারেন্ট। আর তাছাড়াও একদম ডিরেক্ট আউট অফ দ্য বক্স কোনো একটা কিবোর্ডের মধ্যে পুডিং কিক্যাপস দেখতে পাওয়াটা খুব মানে রেয়ার একটা সিনারিও, সো ইটস ভেরি আনইউজুয়াল। যাই হোক, চলেন আমরা দুইটা কিবোর্ডকে একটু প্লাগ ইন করে নেই, দেন দেখি কি অবস্থা। ওকে, সো এই মুহূর্তে আমাদের কাছে দুইটা কিবোর্ডই আছে প্লাগড ইন অবস্থায় অ্যান্ড একটার মধ্যে পুডিং কিক্যাপস আর একটার মধ্যে ছিল নর্মাল কিক্যাপসের সেট। আর দুইটা কিবোর্ডেরই ডিফারেন্ট কিছু ইউনিক জিনিসপাতি আছে, সো আমি শুরু করি KA101টা দিয়ে। সো টু স্টার্ট থিংস অফ, প্রথম জোস ব্যাপারটা হচ্ছে এই কিবোর্ডটার প্রাইস শুধুমাত্র 1999, দ্যাট মিনস ইটস জাস্ট বিলো 2000 টাকা। আর তার পাশাপাশি ইটস ভেরি স্টার্ডি, মানে অনেক প্রেশার অ্যাপ্লাই করে না একটু ফ্লেক্স দেখা যাচ্ছে অনেক প্রেশার অ্যাপ্লাই করার পর। সো ইয়া, ফর আ 2000 টাকার কিবোর্ড দিস ইজ সো আনইউজুয়াল। 2000 টাকার কিবোর্ড ইউজুয়ালি কাগজের মতো হয়, বেন্ড করলে ডিরেক্ট বাঁকায় যায়, বাট দিস ইজ ভেরি ফার্ম। অনেক প্রেশার অ্যাপ্লাই করে এটাকে বাঁকানোটা খুব টাফ। দেন আসি আমরা KA102 এর ক্ষেত্রে, অ্যান্ড এটার প্রথম জোস ব্যাপারটা হচ্ছে যে এটার প্রাইস শুধুমাত্র 2250 টাকা, উইচ ইজ ক্রেজি বাই ইটস সেলফ, বিকজ আমরা অলরেডি দেখতেই পারতেছি যে এটার মধ্যে আউট অফ দ্য বক্স কিন্তু পুডিং কিক্যাপস দেওয়া, উইচ ইজ এক্সট্রিমলি ইমপ্রেসিভ। কারণ আপনাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই জানেন যে এক সেট পুডিং কিক্যাপসের দামই প্রায় 1000 টাকা প্লাস। সো সেই ক্ষেত্রে একটা 2250 টাকার কিবোর্ডের মধ্যে এক সেট পুডিং কিক্যাপস প্রি ইনস্টলড পাওয়াটা ইজ ভেরি ভেরি রেয়ার। বাট সো এটা একটা ফুললি প্লাস্টিক বিল্ড কিবোর্ড অ্যান্ড দ্যাটস ওয়াই এটার ওয়েটটা কম্পারেটিভলি এটার চেয়ে মোটামুটি কমই ফিল হয়। তার পাশাপাশি এটার বডির মধ্যে আবার একটু নোটিসেবল ফ্লেক্সও লক্ষ্য করা যায় যদি আমি প্রেশার অ্যাপ্লাই করি, অ্যান্ড দ্যাটস ভেরি কমন যেহেতু এটা একটা ফুললি প্লাস্টিক বিল্ড কিবোর্ড। বাট স্টিল আমি বলবো আমার চ্যানেলে প্রিভিয়াসলি টেস্ট আউট করা কিছু 2000 টাকা রেঞ্জের কিবোর্ডের চেয়ে এটার বিল্ড কোয়ালিটি ইজ অ্যাটলিস্ট টুয়াইস বেটার। আর দুইটা কিবোর্ডের মধ্যে কিন্তু দেখবেন রেইনবো ব্যাকলিট, এগুলো RGB না, মানে অবভিয়াসলি 2000 টাকা তো RGB কিবোর্ড দেয় না কেউ। এমনিতে ব্রাইটনেসের দিক থেকে আমার কাছে দুইটা কিবোর্ডের ব্যাকলিটই যথেষ্ট পরিমাণ ব্রাইট লাগতেছে ফর দ্য প্রাইস আর কি। যাই হোক, চলেন আমরা দুইটা কিবোর্ডেরই একটা ছোট্ট সাউন্ড টেস্ট করে আসি। শুরু করি আমরা KA101 মডেলটা দিয়েই, তো লেটস সি। So far quite average, nothing too crazy, nothing মানে mentionable কিছু না, বাট yeah, it's just a normal typing experience. আমরা KA102টা একবার দেখি। সো এই হচ্ছে KA102। ও এটার টাইপিং এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি একটু স্লাইটলি ডিফারেন্ট, সাউন্ডটা স্লাইটলি ডিফারেন্ট, বাট ইট ফিলস ডিফারেন্ট অ্যাজ ওয়েল। আর একটু স্মুথ লাগতেছে টাইপিংটা, অ্যান্ড দিস ইন জেনারেল ফিলস বেটার দেন KA101 ফর সাম রিজন। আমি এখনো ইন ডিটেল কিছু বলতে চাই না, আমি এগুলোকে খুলেও দেখবো না, পরে আমি এটা টেস্ট করে ইন ডিটেল রিভিউতে কথা বলতে চাই এসব নিয়ে। যাই হোক, এই ছিল দুইটা কিবোর্ডের সাউন্ড টেস্ট। এখন আরেকটা ইনফরমেশন আমি জানাই রাখি, দুইটা কিবোর্ডেরই কিন্তু হটসপ ভ্যারিয়েন্টসও হয়। আমার হাতে থাকা এই মুহূর্তে দুইটা মডেলই নন হটসপ ভ্যারিয়েন্টস, এই দুইটারই আবার হটসপ ভ্যারিয়েন্টস অ্যাভেলেবল, বাট সেগুলোর প্রাইস কয়েকশো টাকা বেশি। আই থিঙ্ক এটার হটসপ ভ্যারিয়েন্টের দাম 2750 টাকা, অ্যান্ড এটার হটসপ ভ্যারিয়েন্টের প্রাইস ওইরকম 200-300 বেশি হবে আর কি।
কি। আমি স্ক্রিনের মধ্যে কোথাও দিয়ে দিব না প্রাইসগুলো, বাট দ্যাটস প্রিটি মাচ ইট। আমি খুব বেশি ইন ডিটেলে যেতে যাচ্ছি না এগুলো নিয়ে, যেহেতু এটা জাস্ট একটা আমার ফার্স্ট ইমপ্রেশনস। আমি এই দুইটারই ইন ডিটেলে ইন্ডিভিজুয়াল রিভিউজ আনবো। সো সেগুলো যদি মিস না করতে চান এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা এনেবল করে রাখবেন। আশা করি আবারও দেখা হবে আগামী ভিডিওতে। টিল দেন হ্যাভ এ নাইস ডে, পিস।